দর্শক আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ফার্মে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাগল একটা সময় আমাদের দেশের গ্রামাঞ্চলের প্রত্যেকটি বাড়িতে দু চারটি করে ছাগল পালন করতে দেখা যেত। কালের বিবর্তনে সেসব দৃশ্য হারাতে বসলেও দেশের জনসংখ্যা বৃদ্ধির কারণে ছাগলের মাংসের চাহিদা বাড়ার পাশাপাশি দামও বৃদ্ধি পেয়েছে। এলাকাভেদে প্রতি কেজি ছাগলের মাংস 700 থেকে 900 টাকা দরে বিক্রি হতে দেখা যায়। সে কারণে বর্তমান সময়ে অনেকেই বাণিজ্যিকভাবে ছাগল পালনের দিকে ঝুঁকে পড়ছে। তাতে অনেকেই ছাগল পালন করে লাভবানও হচ্ছেন। 14 মাসে যদি আপনি 4টা বাচ্চাও পান, ঠিক আছে, দেখা গেছে আপনার 5,000 টাকার কমে একটা বাচ্চা ভাই বিক্রি করবেন না। দেখা গেছে 4টা বাচ্চা আপনি 20,000 টাকা বিক্রি করলেন, তাহলে জায়গায় লসের কিছু নাই ভাই। পক্ষান্তরে অনেকেই আবার না জেনে না বুঝে খামার করে লোকসানের সম্মুখীনও হচ্ছেন। দেখা গেছে তারা বিভিন্ন হাটে থেকে ছাগল সংগ্রহ করে, দেখা গেছে 10টা কিনলো, পিপিআর রোগে ধরলো ভাই সবই শেষ হয়ে যাবো। দেখা গেছে ট্রিটমেন্ট করলে বোধ হয় 2-1টা মনে এখন বাঁচলে বোধ হয় বাঁচতে পারে। ওই মানে তাদের ক্ষেত্রে ছাগলটা আপনার লসের সম্ভাবনায় বেশি। দর্শক, আরও কি কারণে খামারিরা ছাগল পালন করে লোকসানে পড়ছেন এবং কিভাবে খামারকে লাভবান করা সম্ভব সে সম্পর্কে এই খামারির সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ জেলার সদর উপজেলা হাটিপাড়া ইউনিয়নের দুর্লভতি গ্রামে। এখানে মোহাম্মদ সোহেল রানা নামের একজন যুবক 5 বছর ধরে ছাগল পালনের সাথে জড়িত। এর আগে তিনি কাপড়ের ব্যবসার সাথে জড়িত ছিলেন, কিন্তু কাপড়ের ব্যবসা ভালো না চলায় 2016 সালে ছাগলের খামার শুরু করেন। 12 বছর আপনার হলাম কাপড়ের দোকান করছি। কাপড়ের দোকানের পাশাপাশি ব্যবসা তেমন ভালো ছিল না। তারপরে হঠাৎ করে মনে হইলো যে যেহেতু আগে ছোটকালে 2-4টা পালছি, তাহলে এখন দেখি কি করুন যায়। পরে নিজে নিজে আপনার ব্যবসা রানিং থাকতেই ফার্মটা আপনার শুরু করলাম। প্রথম অবস্থায় 60টি ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন। বর্তমানে তার খামারে ছোট বড় মিলিয়ে 100টি ছাগল রয়েছে। প্রথম শুরু করছিলাম আপনি 60টা দিয়ে, তারপরে আপনার অনেক ছাগলই আপনি বিক্রি করা হয়েছে। এখন আপনার 100 প্লাস আছে। কোন জাতের ছাগল আছে আপনার? এটা আপনার যমুনাপাড়ি আছে, শিরোহী করস আছে, তারপর আপনার তুতাপুরি করস আছে, তারপর আপনি ব্ল্যাক বেঙ্গল আছে। মা ছাগল কয়টা, খাসি ছাগল কয়টা আছে? ভাই আমাদের বর্তমানে খাসি নাই কে, আপনার মা ছাগলই সব, আর সবাই কি আপনার 9টা পাঠা আছে। 9টা পাঠা? হ্যাঁ। কি জাতের পাঠা এগুলা? পাঠা আপনার শিরোহী আছে, যমুনাপাড়ি আছে, তারপর আপনার ব্ল্যাক বেঙ্গল আছে, এমনি করস পাঠা আছে। অনেকেই দেখি যে উন্নত জাতের, যেমন শুধু তোতাপুরি কিংবা বিটল এইসব জাতের ছাগলের খামার করে। তা আপনি এই মিক্স কেন করলেন? আপনি তো আমার মনে হয় আপনি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করছিলেন। না, প্রথমে আপনি করস দিয়ে শুরু করছিলাম, এখন মোটামুটি যমুনাপাড়ি বা আপনার এই যে শিরোহী করস টরস এগুলি দিয়ে মোটামুটি আপনার ভালো জায়গা, সেগুলি আপনার রোগ বালাই কম। তারপর আপনার এই আসলে দামি ছাগল আপনার আপনার কিনে আনলাম একটা ছাগল 50-60 হাজার টাকা দিয়ে। দেখা গেছে আপনি কিছুদিন পরে ওইটা দেখা গেছে আপনার বাচ্চার এই দাম বাই, ঠিক আছে, সচরাচর তো আপনি যাবে না, আপনি যে দাম আমরা কিনে আনো ওই দাম আমরা বিক্রি করতে পারবো না। আর এইগুলির আপনার বাজার চাহিদা ভালো আছে, যে কোনো সময় মনে এখন আপনার টাকার দরকার হলে বোধ আপনি বাজারে নিয়েও বিক্রি করতে পারবেন, ঠিক আছে, এগুলি খুব ভালো। একজন নতুন উদ্যোক্তা কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করতে পারে? করস ছাগল আর ব্ল্যাক বেঙ্গল এগুলো দিয়ে শুরু করাটাই বেটার, যেহেতু নতুন। তারপর আপনার দেখা গেছে পালার পরে 2টা একটা মোটামুটি জাতের একটু মোটাইলো সমস্যা নেই। উন্নত জাতের ছাগল দিয়ে কেন শুরু করবে না খামার? ভাই আসলে ধরেন একটা মানুষের চালান আসলাম 1 লাখ টাকা, উন্নত ধরেন ভাই 2টা ছাগল কিনলে বোধ টাকা মনে করেন 1 লাখ টাকা ফুরাই যাব। তাহলে আপনার মনে করেন এই 2টা ছাগল দিয়ে শুরু করলে বোধে দেখা গেছে আপনি কিনে আনলো, এই লোকের যদি 2টা ছাগল ভাই যদি মারা যায়, ঠিক আছে, তাহলে তার চালানটা শেষ হয়ে গেল না। আর দেখা গেছে আপনার 8,000 বা 10,000 টাকা করে ছাগল কিনলে বোধে সে 10-12টা ছাগল কিনতে পারলো, কিনে এই ব্যবসাটা শুরু করলে বোধে তাতে মোটামুটি ভালো হবে।
সোহেল রানা জানান, ছাগল পালনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ছাগলের খাবার। সেজন্য খামার করার আগে অবশ্যই পর্যাপ্ত কাঁচা ঘাসের চাষ করতে হবে। এর মধ্যে রয়েছে নেপিয়ার, পাকচং, জার্মান ঘাস এবং জারা ঘাস। এছাড়া লতাগুল্ম জাতীয় ঘাসের মধ্যে রয়েছে খেসারি, কলাই, ধৈঞ্চা এবং সজিনার চাষ করা যেতে পারে। পাশাপাশি দুর্বা ঘাসে এবং লতাপাতাও খাওয়ানো যেতে পারে। সময় মতো পুষ্টিকর খাবার খাওয়াতে না পারলে ছাগলের শারীরিক বৃদ্ধি ভালো হবে না, তাতে খামারে রোগবালাই লেগেই থাকবে। ফলে খামারিরা লোকসানের সম্মুখীন হবেন। তাই ছাগলের খাবারে পুষ্টির বিষয়ে সজাগ থাকার কথা বলেন এই খামারি। গাছ ছাড়া কেউ যিনি ফার্ম করে না, ফার্ম করলে তো আপনার করার আগে কমসে কম আগে আপনি ঘাস করবেন। ঘাস করলে বোধহয় ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস করলে বোধহয় আপনার খরচ কম হবে। আমরা বেশিরভাগই আপনার ঘাস খাওয়াই আর আলাম একটা আমি একটু ভুসি খাওয়াই। সকালে ঘর থেকে ছাগলগুলা বের করে আপনি কি কি খাবার দেন? আমরা ঘাস খাওয়াই সকালবেলা। কি ঘাস দেন? ঘাস আপনার জারা ঘাস আছে, তারপরে আপনার পাকসুম ঘাস আছে। আচ্ছা, তারপরে আবার খাবার দেন কখন? তারপরে আবার মোটামুটি ঘন্টা 2 পরে আবার খাওয়ান দিই। কি খাবার দেন? এই ঘাসই খাওয়াই। বিকালে আপনার এই খাওয়াই, ভুসি খাওয়াই। কি ভুসি দেন? এই গমের ভুসি যেটা। সকালবেলা ওইটা ঝাড়ু মারো একটু দেওয়া লাগে, ছাগলের দুধ বাচ্চারা দুধ টুধ খাওয়া লাগে। তারপরে ঘাস ঘুষ কেটে খাওয়াই। কি ঘাস খাওয়ান? এখন বর্তমানে আছে দুবলা ঘাস, ভুট্টা ঘাস, নেপিয়ার ঘাস। দুপুরে খাওয়ান? দুপুরে খাওয়াই, সারাদিনই খাওয়াই। ছাগলটা সারাদিনই খাওয়া লাগে। তারপর দুপুরে আবার একটু কয়টা ভুসি টুসি খাওয়াই, পানি টানি খাওয়াই একটু। কি ভুসি খাওয়ান? এই গমের ভুসি। অন্যান্য গবাদি পশুর তুলনায় ছাগলের রোগবালাই কম হয়। তবে ভাইরাসজনিত রোগ যেমন পিপিআর, গুডপক্স, খুরা রোগ খুবই মারাত্মক বলে এগুলোর বিরুদ্ধে যথারীতি টিকা প্রদান করতে হবে। এছাড়া নিয়মিতভাবে কমপক্ষে বছরে 2 বার কৃমিমুক্ত করতে হবে। বর্ষার সময় কাঁচা ঘাসের সাথে যেহেতু কৃমির জীবাণু থাকে, সেজন্য সে সময় কাঁচা ঘাস কেটে সাথে সাথে না খাওয়ানোই ভালো। প্রয়োজনে ঘাস শুকিয়ে কিংবা খড় বা ভুট্টার সাইলেজ করে রেখেও সে সময় খাওয়ানো যেতে পারে। গরমের সময় ছাগলগুলোকে প্রখর রোদে রাখা যাবে না। সে সময় ছাগলের দুর্বলতা দেখা দিলে প্রয়োজনে স্যালাইন খাওয়াতে হবে। আর শীত বর্ষায় ছাগলের গায়ে পানি লাগানো যাবে না। প্রয়োজনে ঘর গরমের ব্যবস্থা করতে হবে। এছাড়া ছাগলের ঘরের মাচা এবং মাচার নিচে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এছাড়া এসব প্রাণীর সর্দি, জ্বর, পাতলা পায়খানা হতে পারে। সেজন্য সবচেয়ে ভালো হয় নিজেই ছাগল পালনের উপর সংক্ষিপ্ত প্রশিক্ষণ নিয়ে টিকা দেয়া এবং ছোটখাটো রোগবালাইয়ের চিকিৎসা নিজেই করতে পারলে। ছাগলের আসলে তো মোটামুটি আপনার পিপিআর ভ্যাকসিন বা তারপরে আপনার এফএমডি আপনার এইগুলি দিয়া থাকলেও বোধহয় ছাগলের আহামরি কোনো রোগ নাই। দেখা গেছে আপনি টুকিটাকি একটু ডায়রিয়া হইলো, 2টা ওষুধ খাওয়াইলে বোধহয় সেরে গেল, বা ছাগলের একটু পেট ফাঁপলো, 2টা ওষুধ খাওয়াইলে আপনি সেরে গেল। আর আপনার মেন ছাগলের রোগ হলাম পিপিআর রোগ, যেটা দেখা গেছে ওইটা আপনার যদি বছরে 2 বার ভ্যাকসিন দেন তা আপনার কোনো সমস্যা হবে না। আচ্ছা, এই ভ্যাকসিনটা কি আপনারা নিজেরা দেন না উপজেলা থেকে? উপজেলা থেকে নিয়ে আসি, আইনে আমরা নিজেরাই দিই। আর কেউ যদি না পারে ঠিক আছে, ডাক্তারদের দিয়ে হবে, সমস্যা নেই। ছাগলের কি কি সমস্যা দেখতে পাচ্ছেন আপনি বলেন তো? ছাগলের সমস্যার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ওই যে ওষুধ টষুধ খাওয়াইলে মোটামুটি ঠিক হয়। আর ঠান্ডা লাগলে কিভাবে বোঝা যায়? ঠান্ডা লাগলে নাক দেয়, সর্দি পরে, পানি পরে একটু, তখন ওষুধ টষুধ খাওয়াইলে। আর কি কি সমস্যা হয়? ওই পাতলা পায়খানা হইলে মনে করেন ওই যে ওষুধ খাওয়াই, ডায়রিয়া খাওয়াই, এগুলা খাওয়াই। এমনি আর কোনো সমস্যা হয় না? না, আমার কোনো সমস্যা হয় না। নতুন একজন খামার করবে, সে খামার করে কি লাভবান হতে পারবে? লাভবান হইতে পারবো। কিছুদিন হয়তো নিজেরা খাটনি করা লাগবো, দেখশন করা লাগবো, বিশেষ তো লোকরা হইব। ভালো লোক ছাড়া তো হয় না। মানে লোকরা একজন রাখলো, দেখা গেল নতুন অবস্থায় বুঝে না কিছুই, এর জন্য লস হয়। খাওয়াইলে মনে করেন ছাগলের কোনো সমস্যা নাই, আস্তে আস্তে কাবু হয়ে যায়, খাওয়ায় না, ওই তখন পাতলা পায়খানা, ওই তখন ছাগলের সমস্যা হয়ে যায়। স্বাস্থ্য পরিবর্তন থাকলে কোনো রোগ ব্যাধি হয় না। পেটে গ্যাস হলে কি করতে হয়? পেটে গ্যাস হলে যে জাইমোভেট আছে, জাইমোভেট খাওয়াই দিই। জাইমোভেট এটা কয়বার খাওয়াইতে হয়? ওটা 2 টাইম খাওয়াইলে হয়, সকাল বিকালে। খাওয়ার আগে? সকালে পাইকারি সাইডে খাওয়াই দিই বাসি পেটে, আর হলো বিকালে খাওয়াই, তাহলে ঠিক হয়ে যায়? ঠিক হয়ে যায়। 2 বার খাওয়াইলে, 1 প্যাকেট মোটামুটি 2 বার খাওয়াইলে হয়। খামারি সোহেল রানা আরও জানান, ছাগল পালন করে লাভবান হতে হলে অবশ্যই ধৈর্য সহকারে খামার পরিচালনা করতে হবে।
সেজন্য কমপক্ষে 1 থেকে 1.5 বছর কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। 100টি ছাগল পালন করতে কর্মচারী বেতন, খাবার খরচ, ঔষধপত্র মিলে সর্বমোট 18 থেকে 20 হাজার টাকা খরচ হয়। কি পরিমাণ লাভ হয় সে বিষয়টি এড়িয়ে গেলেও বছর শেষে ভালো টাকা আয় হয় বলে জানান তিনি। একজন ছাগলের খামার করবে, সে কত টাকা ইনভেস্ট করে কত টাকা আয় করতে পারবে কতদিনের মধ্যে? আসলে তো ভাই প্রথমে মনে করেন একটা ফার্ম থেকে কিছু লাভ আসে না, দেখা গেছে আপনার বছর খানি গেলে পদে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসে। দেখা গেছে এখন আপনি কিছু ছাগল বাচ্চা বেলা লাগছে, আপনার বাচ্চা বিক্রি করবা লাগছি, আর আমাদের তো খাওয়ানোর খরচ তো অনেক কম। আমরা দেখা গেছে আপনার বেশিরভাগই আপনার ঘাস খাওয়াই, আর একটা ভুসি খাওয়াইলে বোধ দেখা গেছে আপনার 7 থেকে 8 হাজার টাকা লাগে ভুসি খরচ, আর একটা লেবার খরচ ধরেন আপনি 10 হাজার টাকা, এরকম মোটামুটি খরচের ভিতরে হয়ে যায়। তাতে মোটামুটি বাচ্চা টাচ্চা বেচলে বোধে মোটামুটি ভালোই হয়, খারাপ না। প্রতি মাসে আপনার এই খামারে কত টাকা খরচ হয়? ধরেন 18 থেকে 20 হাজার টাকা। কর্মচারী, ছাগলের খাবার, ওষুধপত্র সবকিছু মিলে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এত টাকা খরচ করে কি একজন খামারি লাভবান হওয়া সম্ভব? হ্যাঁ অবশ্যই ভাই। আপনি দেখা গেছে আপনার একটা ছাগল থেকে যদি আপনি 2টা করে বাচ্চা যদি আপনি পান, দেখা গেছে আপনি অনেকজনে বলে ভাই 12 মাসে 2বার হয়, কিন্তু 12 মাসে হয় না, মোটামুটি তার আপনি 14 মাসে আপনি ধরে রাখতে হবে। 14 মাসে যদি আপনি 4টা বাচ্চাও পান, ঠিক আছে, দেখা গেছে আপনার 5 হাজার টাকার কমে তো একটা বাচ্চা ভাই বিক্রি করবেন না। দেখা গেছে 4টা বাচ্চা আপনি 20 হাজার টাকা বিক্রি করলেন, তাহলে জায়গায় লসের কিছু নাই ভাই। অনেকেই ছাগল খামার করে বলে যে আমার লোকসান হচ্ছে, কি কারণে লোকসান হচ্ছে বলে আপনার মনে হয়? আসলে ভাই অনেকজনে আপনার ছাগল বেশিরভাগ আপনার কিনা সাইরে এই আপনার মারা যায়, বেশিরভাগ মারা গেলে কিন্তু আপনার লোকসান হবে। ছাগল যদি আপনি বাইসে থাকে তাহলে কিন্তু আপনার লোকসান কিন্তু হবে না। দেখা গেছে তারা বিভিন্ন হাটে থেকে ছাগল সংগ্রহ করে, দেখা গেছে 10টা কিনলো, পিপিআর রোগে ধরলো তো ভাই সবই শেষ হয়ে যাবো। দেখা গেছে ট্রিটমেন্ট করলে বোধহয় 2-1টা মনে এখন বাঁচলে বোধহয় বাঁচতে পারে, ওই মানে তাদের ক্ষেত্রে ছাগলটা আপনার লসের সম্ভাবনায় বেশি। আর যে কোনো একটা ভালো একটা ফার্ম থেকে নিলে বোধহয় আপনার ছাগলের কোনো সমস্যা হবে না, আর কোনো আপনার লসের কোনো সম্ভাবনা নাই। আর কি কি কারণে লোকসান হতে পারে ভাই? আসলে আপনার ছাগল আপনি নিজে যদি পরিচর্যা করেন, ঠিক আছে, দেখা গেছে 10-20টা ছাগল যদি আপনি নিজেই তো আপনি পালতে পারেন, আর প্রথমে যদি একটা লোক দিয়ে যদি শুরু করেন, তাহলে দেখা গেছে আপনার ছাগলটা আপনার ওই পেজে আপনার বেশি করে উঠাইতে হবে, আর যদি কম উঠায় তাহলে তো আপনার পড়তা হলো না। শুধু তাই না, আরও যেসব কারণে আমাদের দেশের খামারিরা ছাগল পালন করে বড় ধরনের লোকসানের সম্মুখীন হয়ে থাকে। 1. প্রথমেই ছাগলের ঘর নির্মাণে প্রচুর অর্থ ব্যয় করা। 2. ছাগলের জাত নির্বাচন করতে ভুল করা এবং প্রথমে বেশি দাম দিয়ে উন্নত জাতের ছাগল ক্রয় করা। 3. বিভিন্ন ধরনের ঘাস চাষ না করে ছাগলকে বেশি পরিমাণে দানাদার খাবার দিয়ে উৎপাদন খরচ বাড়ানো। 4. ছাগল লালন পালনের জ্ঞান না থাকা, অর্থাৎ ছাগল পালনের উপর কোনো প্রশিক্ষণ না নিয়ে ইউটিউবে কয়েকটি ভিডিও দেখে নিজেকে বড় খামারে মনে করা। 5. নিজের খামারে নিজে সময় না দিয়ে কর্মচারীর উপর সমস্ত দায়িত্ব ছেড়ে দেয়া। দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম নতুন খামারিরা ছাগলের খামার করে কি ভুল করে লোকসানে পড়ে এবং কি পদক্ষেপ নিলে খামার করে লাভবানও হওয়া যায়। তাই নতুন করে আপনারা যারা ছাগলের খামার করতে চান, তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আবেগের বশবর্তী হয়ে খামার করবেন না। এই সেক্টরে যেমন রয়েছে ঝুঁকি, তেমনি রয়েছে লাভবান হওয়ার প্রচুর সম্ভাবনা। তাই যে সমস্ত বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেগুলো ভালো করে বুঝে পরিকল্পনা করে নিজে পরিশ্রম করার মানসিকতা নিয়ে তারপর খামার শুরু করুন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। ভালো থাকবেন, রোজা এগ্রোর সাথেই থাকবেন।